হাই ফ্রেন্ডস, আমি দেবজিৎ। স্টাডি স্মার্ট সোসাইটিতে তোমাদের স্বাগত। আমি দুদিন আগেই ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের মেন্সের কাট অফ এবং রেজাল্ট ডেট সম্পর্কে একটা ভিডিও করেছিলাম এবং কমেন্ট বক্সে তোমরা বলেছো যে দাদা টাইপ টেস্ট সম্পর্কে একটা ভিডিও আপলোড করতে। তো কিছুটা রিসার্চ করে এবং দু তিনজন যারা সফল ক্যান্ডিডেট ছিল সেই সফল ক্যান্ডিডেটের অভিজ্ঞতা নিয়ে এই ভিডিওটা করছি। কিছুটা বড় হতে পারে কারণ আমি পুরোটা বোঝানোর চেষ্টা করেছি। যদি তোমরা স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখো তাহলে পুরো ডাউট ক্লিয়ার হয়ে যাবে, এটা আশা করি। তো চলো দেখা যাক ভিডিওটা। দেখো, তোমরা এখন ফর্ম ফিল আপ করছিলে, তো তোমাদের একটা ল্যাঙ্গুয়েজ চুজ করতে বলা হয়েছিল টাইপের জন্য, নাই বেঙ্গলি নাই ইংলিশ। তো আমরা জানি বেঙ্গলির জন্য 10 WPM চেয়েছে এবং ইংলিশের জন্য 20 WPM। তো WPM মানে হচ্ছে ওয়ার্ডস পার মিনিট, মানে প্রতি মিনিটে তোমাকে, যদি ইংলিশের জন্য হয় তো প্রতি মিনিটে 20টা ওয়ার্ড তোমাকে টাইপ করতে হবে। তো এক্সাম ডিউরেশন মানে হচ্ছে পরীক্ষা কতক্ষণ হবে। পরীক্ষা কিন্তু মাত্র 10 মিনিটের হবে, ঠিক আছে? তো 10 মিনিটে তোমাকে তাহলে ইংলিশের ক্ষেত্রে 200টা নির্ভুল ওয়ার্ড টাইপ করতে হবে, ঠিক আছে? তুমি ভিডিওটা পুরোটা দেখো, পুরো কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। তো এবার আমরা দেখব যে এই যে ওয়ার্ড আমরা লিখব, যে আমি বলছি যে 10 মিনিটে 200 ওয়ার্ড, তো এটা মানে কিভাবে গণনা হবে যে এই ওয়ার্ডটা হচ্ছে। তো তোমাদের বলে রাখি যে তোমরা দেখবে, তোমরা ভাবছো হয়তো যে এ বা অ্যান বা দি, এই যে আর্টিকেলগুলো, এটা তো ছোট ছোট একটা, এগুলো তো ওয়ার্ড না বলতে গেলে। এটা ধরো এ একটা লেটার, ঠিক আছে? আবার একটা এত বড় ওয়ার্ড আছে, ধরো বললো যে সেলফ রিলায়েন্ট, একটা বিশাল বড় ওয়ার্ড, তাই তো? বা সার্কামস্ট্যান্সেস একটা বিশাল বড় ওয়ার্ড। তাহলে তো একটা তো মানে একটা বিশাল বড় ওয়ার্ড হয়ে যাচ্ছে, একটা একদম ছোট ওয়ার্ড হয়ে যাচ্ছে। তো সেই জন্য নিয়মটা কি, স্ট্রোক কাউন্ট করে। স্ট্রোক মানেই হচ্ছে কি এক্সপ্রেশন, ঠিক আছে? স্ট্রোক আর কি এক্সপ্রেশন কিন্তু এক। আমাকে একজন জিজ্ঞাসা করেছিল কমেন্টে যে স্যার বা দাদা কি এক্সপ্রেশন সম্পর্কে একটু বোঝাবেন। তো সেটাই বলছি। তো 5 স্ট্রোক মানে হচ্ছে একটা ওয়ার্ড, এটা ধরা হয়, ঠিক আছে, টাইপিং টেস্টে। তো স্ট্রোক কী জিনিস? স্ট্রোক হচ্ছে তুমি যে কিবোর্ডে তুমি কাজ করবে, সেই কিবোর্ডের ক্যাপস লক বা ব্যাক স্পেস ছাড়া যে কোনো তোমার মোটামুটি ধরো কোনো তুমি ডিজিট লিখছো, যে 1 2 3 4 বা অ্যালফাবেট লিখছো ABCDZ পর্যন্ত যত ওয়ার্ড, ঠিক আছে, বা কমা দিচ্ছ, সেমিকলন দিচ্ছ, যা সব কিন্তু এক একটা স্ট্রোক, ঠিক আছে? তুমি স্পেস বার দিচ্ছ, ঠিক আছে, আমি পরেও বলে দেবো যে স্পেস বার কাউন্ট হয় কি হয় না। স্পেস বার কিন্তু কাউন্ট হয়, ঠিক আছে? তো এই সবগুলো কিন্তু এক একটা স্ট্রোক। তো এইটা বোঝানোর জন্য আমি কি করেছি, এটা বোঝানোর জন্য কিন্তু আমি একটা সেন্টেন্স লিখেছি। দেখো, আই লাভ মাই লাইফ, ঠিক আছে? তো এই আই লাভ মাই লাইফ দিয়ে ফুল স্টপ দিয়েছি কিন্তু। তো এক্ষেত্রে অ্যালফাবেট কটা আছে দেখে নাও। আই একটা, লাভে 4টে মানে লেটার, আচ্ছা, মাই হচ্ছে 2টো এবং লাইফ হচ্ছে 4টে, ঠিক আছে? এখানে এই কটা হলো। এইবার আয়ের পর স্পেস আছে, তারপরে লাভ হয়েছে, তারপরে লাভের পরে আবার স্পেস হয়ে তারপরে মাই হয়েছে, এবং মায়ের পরে স্পেস হয়ে তারপরে লাইফ হয়েছে। তাহলে এখানে কতগুলো হলো, এবং তার সঙ্গে ফুল স্টপটাও কিন্তু গুনতে হবে, ঠিক আছে? তাহলে আমি প্রত্যেকটা অ্যালফাবেট গুনলাম, প্রত্যেকটা স্পেস গুনলাম, মানে হ্যাঁ স্পেস বার যেটা দিলাম, এবং তারপরে ফুল স্টপ গুনলাম। টোটাল কিন্তু এখানে তাহলে 15টা স্ট্রোক হলো, ঠিক আছে? 15টা স্ট্রোক হলো। এবার একটা কথা, তাহলে 15টা স্ট্রোক 5 দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে? কেন 5 দিয়ে ভাগ করতে হবে? কারণ 5 স্ট্রোক মিলে তো একটা ওয়ার্ড হচ্ছে। তাহলে 15টা স্ট্রোকে কটা ওয়ার্ড হলো সেটা যদি আমাদের গুনতে হয়, তাহলে তো আমাদের 5 দিয়ে ভাগ করতে হবে। বুঝতে পারো, নিশ্চয়ই বোঝা যাচ্ছে। তাহলে দেখো, এই স্লাইডে আমি দেখিয়েছি যে 15টা স্ট্রোক মানে 3টে ওয়ার্ড, ঠিক আছে? তো তোমাদের কি করবে, আগেরবার যেটা করেছিল, পরীক্ষা হলে একটা হার্ড কপি দিয়েছিল। হার্ড কপি মানে তোমাদের একটা ধরো A4 সাইজের যে একটা পৃষ্ঠায় তোমাদের একটা প্যাসেজ দিয়েছিল 200 ওয়ার্ড বা 250 ওয়ার্ডের, এরকম বিভিন্ন ক্যান্ডিডেটদের বিভিন্ন একটা মানে প্যাসেজ দিয়েছিল। তো সেইটা তোমাদের 10 মিনিটে টাইপ করতে হতো। এবার অনেকে যাদের স্পিড ভালো, ঠিক আছে, তো চেয়েছে তো 20 WPM, তো অনেকে যাদের 25 স্পিড বা 30 স্পিড আছে, তারা কি করেছে, তো 250 ওয়ার্ডের যে প্যাসেজটা দিয়েছে, তো সেইটা মানে শেষ হয়ে গেছে, তারপরে কি করেছে, ওরা আবার শুরু করেছে প্রথম থেকে। তো তোমরাও তাই করতে পারো, তো তাই করবে, এটাই ভালো হবে, ঠিক আছে? এবার আরআরবি এসএসসিতে কী হয়,
টাইপিং টেস্ট এইভাবেই কন্ডাক্ট করা, এই যে স্ট্রোক অনুযায়ী যেটা আমি বললাম, কি এক্সপ্রেশন অনুযায়ী। কিন্তু পিএসসি ক্লার্কশিপে মানে যে প্যাসেজটা দেবে সেটা তুমি যদি পুরোপুরি ঠিকভাবে নির্ভুলভাবে লিখতে পারো তাহলেই তোমাদের হয়ে যাবে, ঠিক আছে। এইবার আমি আসি অ্যাকুরেসির ব্যাপারে, ঠিক আছে। তো অ্যাকুরেসিটা কী জিনিস? অ্যাকুরেসি হচ্ছে তুমি ধরো লিখছো 250টা ওয়ার্ডের প্যাসেজ দিয়েছে তোমাকে, তো তুমি সব যে 250টা ওয়ার্ডই যে তোমাদের ঠিক হবে তা তো না। তোমরা তাড়াহুড়ো করার সময় বা এক্সাম হলে যে সবাই লিখছে একটা মানে টেনশন কাজ করবে, তখন ভুল হয়ে যাবে। তো তখন কি সেই জন্য কী হয়, ধরো 250টা ওয়ার্ডের মধ্যে তুমি 225টা ঠিক করলে, 225টা ওয়ার্ড ঠিক করলে, তাহলে কী হবে, তোমার 90%, যদি 250টা ওয়ার্ডের মধ্যে তুমি 225টা ওয়ার্ড ঠিক করো, তাহলে ক্যালকুলেশন করলে দেখা যাবে যে তোমার অ্যাকুরেসি হচ্ছে 90%, ঠিক আছে। তো 90+ রাখা সেফ। সাধারণত মানে এনটিপিসি বা রেলের ক্ষেত্রে সাধারণত কী করে, 95% বলে দেয় যে অ্যাকুরেসি 95% লাগবে, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল পিএসসি কিন্তু তেমন কিছু বলে দেয়নি, আগেরবারও দেয়নি। তো 90% বা 95% অ্যাকুরেসি রাখাটা একদম মানে সেফ আমার মতে, ঠিক আছে। এবার আমি বলবো যে আমি যেটা বলছি যে ভুল, তো কিসে ভুল হতে পারে, ঠিক আছে, মানে ভুল বা মিস্টেকগুলো কোনগুলো মিস্টেক ধরবে সেগুলো আমি তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি। তো তোমরা যদি অ্যাডিশন অফ ওয়ার্ড করো, ঠিক আছে, অ্যাডিশন অফ ওয়ার্ড মানে ধরো তোমার যে সেন্টেন্সটা আমি উদাহরণ দিয়েছিলাম যে আই লাভ মাই লাইফ, তো তোমরা ধরো তাড়াতাড়ি করে লিখে ফেললে যে আই লাভ মাই লাইফ ভেরি মাচ, দুটো ওয়ার্ড বেশি ঢুকিয়ে দিলে, তাহলে কিন্তু ওটা মিস্টেকের মধ্যে ধরা হবে, ঠিক আছে। বা সাবস্টিটিউশন মানে ধরো ওই ওয়ার্ডটা লিখতে গিয়ে তুমি অন্য ওয়ার্ড লিখে ফেললে, মানে যে 4টি লিখতে বলেছে, আই লাভ মাই লাইফ লিখতে বলেছে, তুমি অন্য ওয়ার্ড লিখে ফেললে তার জায়গায়। আর অমিশন মানে ধরো তুমি বাদই দিয়ে দিলে, ধরো আই লাভ মাই লাইফ লিখতে গিয়ে তুমি আই লাভ লাইফ লিখে দিয়েছো, মাইটা অমিট করে দিয়েছো, মানে লেখোই নি। এইগুলো একটা হবে, এইগুলো হচ্ছে ভুল ধরা হয়। তারপর স্পেলিং মিস্টেক, ধরো আই লাভ বানানটা তুমি LOVE দিয়ে দিয়েছো, বা একটা এ দিয়ে দিয়েছো, এই স্পেলিং মিস্টেক করেছো আর কি, ঠিক আছে। এটা একটা ভুল। আর একটা ভুল হতে পারে, সেটা হচ্ছে ধরো ক্যাপিটাল বা স্মল লেটারে উল্টোপাল্টা হয়ে গেছে। ধরো আই লাভ মাই লাইফ যে সেন্টেন্সটা, তাতে আইটা তুমি ছোটো হাতে দিয়ে ফেলেছো, ক্যাপিটালে দাওনি, তো তখনও সেটা ভুল ধরা হবে, ঠিক আছে। এইগুলো হচ্ছে মিস্টেক, কোনগুলো ধরা হয় সেটাও আমি ক্লিয়ার করে দিলাম। তোমাদের যদি 220 ওয়ার্ডের কোনো প্যাসেজ দেয়, তাহলে তোমরা 200 ওয়ার্ড যদি লিখতে পারো তাহলে 95% অ্যাকুরেসি থাকছে, ঠিক আছে। এবার আমি যেটা আগে বললাম যে স্পেস বার কাউন্ট হয় কি না, তো এই কোশ্চেনটা হঠাৎ করে মনে এলো, কারণ মানে আমি একজনের ভিডিও দেখছিলাম, তো তিনি বললেন যে স্পেস বার কাউন্ট হয় না, ঠিক আছে, শুধু ওয়ার্ড গোনে। তো এটাতে আমার একটু সমস্যা হচ্ছিলো, সেই জন্য আমি অনেককে জিজ্ঞাসা করলাম, এবং আগেরবার যে পরীক্ষা দিয়েছে 2-3জন সফল ক্যান্ডিডেট, তাদেরকে সঙ্গে আলোচনা করেই কিন্তু এই ভিডিওটা করছি। তো তারা বলেছে যে কাউন্ট হয় কি এক্সপ্রেশন অনুযায়ী, কি এক্সপ্রেশন বলতে ওই স্ট্রোক অনুযায়ী, স্পেস বারকেও কিন্তু স্ট্রোক হিসাবে ধরবে, যেটা আমি আগেই বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এখানে আমি দেখো লিখেও দিয়েছি যে কি এক্সপ্রেশন ইকুয়াল টু স্ট্রোক, ঠিক আছে। সেটা তার মধ্যে স্পেস বার, কমা, ফুল স্টপ, অ্যালফাবেটস 1 2 3 যা আছে সবই কিন্তু কাউন্ট হয়, শুধু ব্যাক স্পেস কাউন্ট হয় না, এবং এই তারপরে ক্যাপস লক এই কিছু আছে, এগুলো কাউন্ট হয় না। তো কীভাবে প্র্যাকটিস করবে যদি বলো, তাহলে তার আগে আমি বলবো যে যদি একটা কোশ্চেন আছে হার্ড কপিতে দেয় না সফট কপিতে, তো আমি আগেই তোমাদের বলে দিয়েছি যে হার্ড কপিতে আগেরবার দিয়েছিল। তো প্রবলেমটা কী হয়, তোমরা যখন মানে যদি প্র্যাকটিস করো তাহলে সবথেকে ভালো হয় টাইপিং মাস্টার যে অ্যাপ্লিকেশনটা, সেটা তোমার যদি ল্যাপটপ থাকে বা কম্পিউটার থাকে, বা এইসবের কিছু দরকার নেই, মোবাইলে যে ওটিজি বলে যে একটা ব্যাপার, ওই ওটিজি সঙ্গে কানেক্ট করে মোবাইলে তোমরা কিন্তু দেখে নিতে পারবে, ঠিক আছে। তো ওটিজির দাম জানি না আমি, হয়তো 50-100 টাকার মধ্যে হয়ে যাবে। তো সেটার সঙ্গে কানেক্ট করবে মোবাইলে, এবং তারপরে মোবাইলে অ্যাপ্লিকেশনটা নামিয়ে নিয়ে তুমি কিবোর্ডের সঙ্গে মোবাইলে যুক্ত করে ইজিলি তুমি কিন্তু প্র্যাকটিসটা করতে পারবে, একদম কম খরচায়। কোনো তোমার কম্পিউটারও লাগবে না, ল্যাপটপও লাগবে না। টাইপিং মাস্টার অ্যাপ্লিকেশনটা খুবই সুন্দর। আর সত্যি কথা বলতে রেলে কিন্তু মানে 35 WPM চাই ইংলিশে, ঠিক আছে। 35 মানে কিন্তু অনেক, 35 রেলেও চাই এবং এসএসসিতেও চাই, কিন্তু আমাদের এই ক্লার্কশিপে কিন্তু মাত্র 20 চেয়েছে, তাই 20টা কিন্তু খুবই কম।
তো তোমরা যদি একটু প্র্যাকটিস করো তাহলেই কিন্তু সব মিটে যাবে। আর আমি একটা কথা বলবো যে অন্তত 25 কিন্তু প্র্যাকটিস করেই যাবে, কিন্তু এই 25টা কিন্তু পরীক্ষার হলে 20 বা 21 হয়ে যাবে। কারণ পরীক্ষা হলে কিন্তু দেখবে সবাই পরীক্ষা দেবে এবং ওই শব্দ সবাই টাইপ করছে, একটা টেনশন কাজ করবে ভুল না হয়ে যায়, শেষ করতে পারবো কি না। তাই আমি তোমাদের রিকোয়েস্ট করব যে তোমরা অন্তত রেজাল্ট বেরোনোর পর থেকে মানে দুবেলা করে প্র্যাকটিস করবে, এটা করলেই ভালো হয় এবং অন্তত 25 তুলে যাবে, ঠিক আছে। আর আরেকটা কথা, সেটা হচ্ছে যদি আগেরবারের মতো হার্ড কপিতে দেয় তাহলে কিন্তু তোমরা যদি টাইপিং মাস্টারে টাইপ করো, টাইপিং মাস্টারে যদি তোমাদের 25 হয় তাহলে কিন্তু ওইটা সফট কপি দেখে মানে হার্ড কপি দেখে করতে গেলে কিন্তু তোমাদের 20 বা 21 হয়ে যাবে, ঠিক আছে। কারণ স্ক্রিনে দেখে টাইপ করা তাড়াতাড়ি হয়, তো এটা আমিও ফেস করেছি। আর তোমরাও, সেই জন্য বলছি যে দুটোতেই যেন 25 প্র্যাকটিস করে, দুটোই কিন্তু প্র্যাকটিস করবে, ঠিক আছে। সফট কপিতে করবে আর টাইপিং মাস্টার তো করবেই, ঠিক আছে। যদি কোনো কোয়ারি থেকে থাকে এরপরেও, এই ভিডিও দেখার পরেও, তাহলে নিশ্চয়ই তোমরা কমেন্ট করো, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং যদি বেশি প্রবলেম দেখা দেয় তাহলে আমি আবার ভিডিও করে তোমাদের সমস্যা দূর করার চেষ্টা করব, ঠিক আছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে।